ওয়েলকাম টু সায়নিস ওয়ার্ল্ড। তো সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আবারও তোমাদের কাছে একটা নিউ ভ্লগ নিয়ে, গাইস। তো সবাই ভালো আছো, কেমন আছো সবাই আমাকে কেমন করে জানাবে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে মার্কেটে যাব। আর আমি ভিডিওটা করছি হচ্ছে হোটেল থেকে, হোটেল রুম থেকে। তো এখন আমরা একটু মার্কেটে বেরোবো। তো সঙ্গে থাকো আর চলো আমরা যাই মার্কেট থেকে ঘুরে আসি। তো এই যে গাইস, এখন আমরা হোটেল থেকে বেরোচ্ছি মার্কেট যাওয়ার জন্য। তো দেখতে থাকো, পাশে থাকো। তো গাইজ, যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে। সো ওই জন্য আমরা একটা দোকানের নিচে দাঁড়িয়ে রয়েছি এখন। আর বৃষ্টি পড়ছে, বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছে। আর এই সময় যদি বেরোই তাহলে অবভিয়াসলি ভিজে যাব। সেই জন্য আমরা একটা দোকানের কাছে দাঁড়িয়ে রয়েছি, দোকানের সামনে। একটু বৃষ্টিটা কমলে বেরোনোর চেষ্টা করব, বিকজ ছাতা নিয়ে। গাইজ, আমরা চলে এসেছি এখানে চিকেন রোল হাউসে। চিকেন রোল হাউসটা বাটার দোকানের পাশে, এটা বেস্ট মোমোর দোকান আমি বলেছিলাম। এখানে অ্যাকচুয়ালি খুব খুব টেস্টি চিকেন মোমো পাওয়া যায়। ওপেন মোমোটাও দারুণ খেতে। সো ওই জন্য যখন আমরা আসি খাওয়ার জন্য বা কোনো কিছুর জন্য, তো মানে মোমোর জন্য স্পেশালি, তো আমরা এখানে ছাড়া সত্যি কোথাও যাই না, কারণ ভালোও লাগে না।
এবার আমরা চিকেন মোমোটা খাবো গাইস, অ্যান্ড আই রিয়েলি কান্ট ওয়েট বিকজ এটা এতটাই টেস্টি যে সেটা সত্যি না খেলে একদমই বোঝা একদমই মুশকিল যেটা অ্যাকচুয়ালি কতটা টেস্টি। আর এই যে ভেতরে না একটা চিকেনের মধ্যে জুসি জুসি ভাব থাকে আর দারুণ টেস্টি খেতে। সো এটা না খেলে বোঝা যায় গাইস। এইখানে শুধুমাত্র মোমোই নয়, এখানে তোমরা এখানটাতে চিকেন ললিপপ, চিকেন হটডগ, চিকেন কী বলবো, চিকেন ড্রামস্টিক, তারপর আরও বিভিন্ন রকমের চিকেন বোল, এরকম অনেক রকমের ফাস্টফুডই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, শুধু মোমোই পাওয়া যায় এরকম নয়। We have a very important youth amongst us who has given his valuable time to grace this event and motivate our youth. I would like to invite our chief guest, the young and dynamic Shriman Aditya Gole, the Honorable MLA of Soaring Chakan constituency, to address the audience. कार्यक्रम फेरि तपाईँहरूले मजाले इन्जोय गर्नुहोस् है। प्रथम हाम्रो माझमा जो हुन्छ हामीसँग हाम्रो धर्मदेव सोमबारे हामीले अनि हाम्रो पावर डिपार्टमेन्टको मन्त्री श्री एमएन शेर्पाज्यू, त्यसै प्रकारले हाम्रो माझमा हुनुहुन्छ हाम्रो श्री प्रसाद प्रधानज्यू चेयरम्यान साहब, अनि त्यसै प्रकारले हाम्रो फर्मर एमएलए विक्रम प्रधानज्यू पनि हाम्रो माझमा हुनुहुन्छ। त्यसै प्रकारले सुदर्शन एरिया इन्चार्ज श्री कमल कुमारज्यू, त्यसै प्रकारले ओएसडी भानु प्रधानज्यू, त्यसै प्रकारले सिक्किम नेवा गुटीको प्रेसिडेन्ट साहब श्री निर्मल कुमार प्रधानज्यू, उहाँको सम्पूर्ण सदस्यगण, त्यसै प्रकारले इन्जा जात्रा सेलिब्रेसन कमिटीका चेयरम्यान नारायण प्रधानज्यू, उहाँको सम्पूर्ण सहयोगीगण, त्यसै प्रकारले গাইস এইখানে ছোটোখাটো প্রোগ্রাম হচ্ছিল, তোমরা দেখতেই পেলে। আর আমরা বৃষ্টিতে প্রায় হাফ ভিজে গেছি, সো ওই জন্য চুল টুল কিছুটা ভিজেই গেছে প্রায়। সো এখন যাচ্ছি আর কি, অনেকটাই ভিজে গেছি আসলে। সো এই যে যাচ্ছি, আর পুরো রাস্তাঘাট পুরো ভেজা রয়েছে। সো এটা দেখতে বেশ ভালো লাগছে, সবাই ছাতা নিয়ে যাচ্ছে, বাট আমাদের কাছে শুধুমাত্র ছাতা নেই, আমরা এমনি যাচ্ছি। আমি বুঝতে পারছি না। সো অ্যাট লাস্ট আমরা এটা নিয়েছি, ফার্স্টে বুঝতে পারছিলাম না যে কোনটা নেব। সো ওই জন্য পরে এটা নিলাম। আসলে খেতে ভালো লাগে এগুলো মাঝে সাঝে, আর স্ন্যাক্সেও অনেক সময় চার সাথে খাওয়া যায়, আসলে ভালো লাগে খেতে। তো গাইস এখন আবার জোরে বৃষ্টি চলে এসছে, আর ওই জন্য আমরা চলে যাচ্ছি, জোরে বৃষ্টি পড়ছে সেজন্য। আর পুরো ভিজে গেছি, দেখতেই পাচ্ছ গাইস। তোমরা দেখলে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো আমি ওই জন্য আসার সময় আর ভিডিও করিনি। তো পুরোটা ভিজে গেছি, দেখতে পাচ্ছ, ঠান্ডা লাগছে। তো ওই জন্য আমরা চলে এসেছি হোটেলে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা তাড়াতাড়ি করে হোটেলে চলে এসেছি। তো এবারে ড্রেস সব চেঞ্জ করে নেব, কারণ ড্রেস নিচের দিকটা পুরোটা ভিজে গেছে, আর চুলও দেখতে পাচ্ছ ভিজে গেছে। তো আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।